কুড়িগ্রাম ও লালমনিরহাটের নদ নদীর পানি কমে যাওয়ায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে নিম্নাঞ্চলের বাড়িঘর এখনো তলিয়ে থাকায় দুর্ভোগে বানভাসীরা। গ্রামীণ কাঁচা পাকা সড়ক তলিয়ে থাকায় যোগাযোগ ব্যবস্থা এখনো স্বাভাবিক হয়নি। গত 7 দিন ধরে কুড়িগ্রামের নদ নদী তীরবর্তী ও চর এলাকার ঘরবাড়ি তলিয়ে থাকায় দুর্ভোগ বেড়েছে মানুষের। ফসলি জমি নিমজ্জিত থাকায় নষ্ট হতে বসেছে। বসতবাড়ি থেকে নেমে গেছে বন্যার পানি, তবে ডুবে আছে আমন ক্ষেত, চলাচলে দুর্ভোগ। এদিকে লালমনিরহাটের তিস্তা ও ধরলা উপচে প্লাবিত বাড়িঘর থেকে পানি নেমে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। তবে নিচু এলাকায় পানিতে ডুবে থাকায় আমন ক্ষেত নষ্ট হয়েছে। আপু, আপনিও মাঠে বসে মেসিদের দেখার সুযোগ ছাড়ে কেউ? দেখা হবে মাঠে। পেমেন্টের উন্মাদনা এখন বিকাশে। সর্বোচ্চ পেমেন্টে পেয়ে যান ভ্রমণ খরচ সহ আর্জেন্টিনার ম্যাচ টিকিট, সাথে ক্যাশব্যাক আর ডিসকাউন্ট কুপন।